কি দেখ শান্তি পেলাম। বয়লা আসছে না এরপরে ধারাতে একটা 10টা করে ফেলবে ওজন তো করছি রাতে ওজন আমার উপর খেসাইতে যাচ্ছে রাতে বেলা থাকছে না করে যাচ্ছে না খা সালারে থাকিছে না ফেলে দেখুন কি হয় বুঝতে ক্যামেরা দেখা যায় মুখে একটু হালকা থাকে কাকা না এতক্ষণ ধরে ঢালিছে তাও ভিডিও করো না না ভিজে লামাই লাতি লাতি জামাই দিকটা শুনুন তিলা তো না আপনাদের লাফি লাফি নাই কি রকম লাফি নাই হ্যাঁ এই যে লাতি যাও এটা তবে ভরে গেছে রেস লাতি আরে মুখ খুলে রাখলে গম ডাইনে মুসক রেস দিয়ে এখন আর লাগাতে বেশি আস্তে আস্তে কমে না এখন কমে যাবে যে ইয়ে ক্লিয়ার হয়ে গেল আমি ওটা বুঝেছিলাম প্রথমে কি দেখলাম করছে হাত করারো হ্যাঁ এই হনা হারো আগে দিলে ভাঙে যাবে চাইলে ধোলারের মতন করেছে মানে ওখানে দান দিয়েছে আর এখান থেকে চাল বাইরে দিয়েছে বাইলে সেই বাস